কি শুক্লা দি, এত দেরি হলো? তোমাদের মতো তার ফ্রি থাকি না, অনেক কাজ থাকে সংসারে, সেগুলো সামলেই তো আসবো। ওই দেখো, ওই দেখো প্রিয়াঙ্কাকে দেখো, বাবা আসা মাত্রই হেডসেটের রুমে ঢুকে গেল। আরে টিকবে কি করে এখানে, হেডসেটের ডান হাত বাঁ হাত হয়ে থাকতে হবে না? আমি বাবা অত তেল মারতে পারি না। এই শুনেছো, বিধান স্যার মৌমিতা ম্যামকে বিয়ে করেছে তো, তাই নাকি? হ্যাঁ বাবা, আমাদের পাশের বেঞ্চে বসে এত লটর পটর চলতো বুঝতেই পারিনি। ওই পরশুদিনের ওই গার্জেন মিটিং এ ওই 7B এর সৌভিকের মা আমাকে ধরেছে, বলছে আমি নাকি ক্লাস করাই না, ফ্যাশন দেখাই, ছেলেদের মাথা ঘোরাই। ভাবো, তা অবশ্য ঠিকই বলেছে, মানে বলা তো উচিত নয়। এই দোলনাটা কিনলাম। ওই দেখো রিতাকে দেখো, স্লিভলেস পরে স্কুলে পড়াতে আসছে। আরে শুধুই কি স্লিভলেসটা দেখলে, ঠোঁটের গাঢ় লিপস্টিকটা দেখলে না? হ্যাঁ লিপস্টিক স্লিভলেস এদের জন্যই তো বাচ্চারা অধঃপতনে যাচ্ছে। এ রিতা, ভালো লাগছে বেশ তোকে। এই তোমরা টিফিনে কি এনেছো গো? পাউরুটি ডিম ভাজা। ও আর তুমি? আমি ওই বাচ্চাদের মিড ডে মিল থেকেই খেয়ে নেব। এত টাকা মাইনে পেয়েও মিড ডে মিল খাচ্ছ না, মানে খাও খাও খাও। আরে না গো, এটা বেশি দাম না, আমি ধর্মতলা থেকেই কিনেছি। ম্যাম আমাদের স্যার আসছে না, আপনি আরেকটা এক্সট্রা ক্লাস করিয়ে দিন না। ও যা তো, শুধু এক্সট্রা ক্লাস, শান্তি করে একটু গল্পও করতে দেবে না বাবা? যা বাঘ ভাল্লুক এনে দেখা, আমরা সই করে দেবো, যা। হ্যাঁ তারপর বলো, শাড়ি কিনবি? এই পুজোয় তোমার কটা ড্রেস হলো? আমার তো একটা শাড়ি হয়েছে। আমি কেন ক্লাস, দেখো দেখো দেখো, হেডসার হেডসারের বউয়ের সাথে রিলস বানিয়েছে। এটা কি নাচ, নাচতেই পারে না, আমার সাথেই মানাতে পারতো হেডসার। এই চলো না গো, আজকে ক্লাসে শেষে একটু হাতি বাগান যাই। কি আমার ক্লাস একটু নিয়ে নাও না গো, 7B এর। ও মা তুমি জল যেন তো বসে আছো, আমি কেন ক্লাস নিতে যাব? আরে দূর, ওই ছেলেগুলো এত দুষ্টু, বিশ্বাস করো সেদিনকে দেখি লাইট পাকা ভেঙে দিল, একদিন বেঞ্চ ভেঙে দিল, ডাস্টার ছুড়ে মারছে, আমি ওদের ক্লাসে যাব না। না আমি না ধর্মতলায় গেছিলাম, অত ভালো কালেকশন এবারে ওঠেনি গো। হ্যাঁ চৈতন্য দা, আপনি রিটায়ার হয়ে যাচ্ছেন বিশ্বাসই হচ্ছে না, খুব কষ্ট হবে আমাদের। হ্যাঁ কি হয়েছে, গেছে বড্ড বার বেড়েছিল, আমাদের নাকি বলছিল এক্সট্রা এক্সট্রা ক্লাস নিতে। এই আমি আসছি। হ্যাঁ ওমা তোমার তো লাস্ট পিরিয়ডে ক্লাস আছে, নেবে না? না আসলে আমি একটু ডেটে যাচ্ছি, আসছি।